হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? ওয়েলকাম টু মাই চ্যানেল। তো দেখো, আজকে আমি তো চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে যে বাড়িতে তোমরা খুব সহজ পদ্ধতিতে মাইক্রোওয়েভ ছাড়া প্রেসার কুকারে কিভাবে নরম তুলতুলে কেক বানাবে তার রেসিপি নিয়ে। তো চলো শুরু করি। তো দেখো, এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ মতো ময়দা। তারপর দিচ্ছি 1.5 কাপ মতো চিনি, যেটা তোমরা পেস্ট করেও নিতে পারো মিক্সিতে। তারপর দেখো, এখানে দিয়ে দিলাম 1.5 কাপ মতো তেল, যেখানে আমি সানড্রপ অয়েল নিয়েছি। তো 1.5 কাপ থেকে একটু মতো তেল আমি রেখে দিলাম, যেটা আমার পরে কাজে লাগবে। তারপর এখানে দিচ্ছি 1 কাপ পরিমাণ লিকুইড দুধ, এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো বেকিং পাউডার, আর 1/3 পরিমাণ বেকিং সোডাও দেবো এর মধ্যে। তো দেওয়া হয়ে গেছে। তারপর দেখো, আমি এখানে অ্যাড করছি 2 চামচ মতো ভ্যানিলা এসেন্স। তো দেখো, এটাও আমার দেওয়া হয়ে গেছে। এবার দেখো এর মধ্যে আমি আর কি দিচ্ছি। দেখো, এখানে আমি পরপর 3টে ডিম দিয়ে দিচ্ছি এর মধ্যে। তো 3টে ডিম ফাটিয়ে আমার এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ পাউডার দুধ। তারপর দেখো, এখানে আমি একটা হ্যান্ড ব্লেন্ডার নিয়ে নিচ্ছি। এই হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে এই মিশ্রণটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব, দিয়ে কেকের ব্যাটারটা তৈরি করে নেব। তো দেখো, এখন আমি ব্লেন্ড করছি। তোমাদের কাছে যদি হ্যান্ড ব্লেন্ডার না থাকে, তোমরা এমনি নর্মাল ব্লেন্ডার দিয়েও করতে পারো, তবে হাত দিয়ে ব্লেন্ড করলে একটু টাইম বেশি লাগবে, আর হ্যান্ড ব্লেন্ডার দিয়ে করলে টাইমটা একটু কম লাগবে। মোটামুটি 10-15 মিনিট মতো আমি এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ যে বাটারটা খুব সুন্দরভাবে ব্লেন্ড করা হয়ে গেছে। এটা আমি 15 মিনিট আজকে ব্লেন্ড করেছি। তো দেখো কি সুন্দরভাবে তৈরি হয়েছে বাটারটা। তো এখন আমি যে প্রেসার কুকারে কেকটা বানাবো সেটাকে একটু প্রিপেয়ার করে নিচ্ছি। তার জন্য আমি প্রেসার কুকারটাকে একটু 5 মিনিট মতো প্রিহিট করে নিয়েছি। তারপর যে তেলটা তখন আমি বাঁচিয়ে রেখেছিলাম, সেই প্রেসার কুকারের নিচটায় ভালোভাবে ছড়িয়ে দিয়েছি। তো দেখো, তারপর আমি কেকের বাটারটা নিয়ে এর মধ্যে সুন্দরভাবে ঢেলে দিচ্ছি। দেখতে থাকো তোমরা। তো বাটারটা প্রেসার কুকারে দিয়ে দেওয়া হচ্ছে। এবার আমি প্রেসার কুকারটাকে 10 মিনিটের জন্য বন্ধ করে দিচ্ছি। আর হ্যাঁ, অবশ্যই প্রেসার কুকারের নিচে একটা তাওয়া দিয়েছি, আর এখানে গ্যাসের ফ্লেমটাকে একদম লো রাখতে হবে। 10 মিনিট পর প্রেসার কুকারটা খুলে দেখো, আমি এখানে কাজু, কিশমিশ এবং চেরি দিয়ে কেকটাকে সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি, যাতে তৈরি হওয়ার পরে এটা দেখতে খুব সুন্দর লাগে। তো
আমার সাজানো হয়ে গেলে আমি আবার প্রেসার কুকারটাকে বন্ধ করে দিয়েছি এবং এটাকে 30 মিনিট মতো রেখে দিয়েছি লো ফ্লেমে। তো 30 মিনিট পর দেখো আমার কেকটা একদম তৈরি হয়ে গেছে। তোমরা কেকটা পুরোপুরি বেক হয়েছে কিনা দেখার জন্য এর মধ্যে একটা টুথপিক নিয়ে দেখতে পারো। তো দেখো আমার কেকটা কত সুন্দর একদম নরম স্পঞ্জের মতো তৈরি হয়েছে, আর এটা খেতেও খুব টেস্টি হয়েছিল। তো এই ছিল আজকের আমার কেকের রেসিপি। তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো, খুব সহজে এইভাবে বানাতে পারবে আর খুবই ডেলিশিয়াস। তো চলো আজকের মতো টাটা, পরে আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। টিল দেন টেক কেয়ার।